আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হইতেছে কেরিয়ার স্প্লিট টাইপ এসি। তো এটার ইনডোরের মধ্যে একটা শব্দ হইতেছে, চিরচির চিরচির করে একটা শব্দ হইতেছে। তো এই শব্দটা আমি একটু শোনাই। তো এই শব্দটা কি কি কারণে হইতে পারে আমরা এটা খুললে পারফেক্ট বুঝতে পারবো। তো শব্দটা আবার একটু শোনাই। তো মনে হয় যে এটা ঝিঝি পোকা ডাকতেছে, এরকম একটা শব্দ, ঠিক আছে। তো এটা আমরা খুইলা সেটা আবার একটু চালু করে দেখি যে এটা কি সমস্যা। তো এটা আমরা খুললাম, খোলার পরেও আবার চালু করছি। তো একই শব্দ, ঠিক আছে। তো এটা আমার মনে হইতেছে যে ব্লোয়ারের যে বুশ, ওই বুশগুলা হয়তো বা খারাপ হয়ে গেছে। তো আমরা ব্লোয়ারটা খুলতে হইব মোটরের থেকে। ব্লোয়ারটারে আমরা আলাদা করি, তারপরে দিয়ে সেটা আমরা বুশগুলো আগে চেক করবো খুইলা, ঠিক আছে। তো এটা এখন আমরা আপাতত খুলি, তারপরে দেখাইতেছি। তো এটা খোলার সিস্টেমটা আমি একটু বলি। এই এলিঙ্কিগুলো একটু লুজ দিতে হইব, ঠিক আছে। আর এই মাঝখানে এই পার্টিশনটা খুলতে হয়, ঠিক আছে। তো এটা আমি স্ক্রু খুলছি। আর এই পাশে 3টে স্ক্রু আছে। মূলত এইগুলা খুললেই ব্লোয়ারটা আউট হয়, ওকে। তো এই যে ব্লোয়ার আমরা খুইলা নিচে নামাইছি, ঠিক আছে। তো এই পাশের এই রাবারের সিলটা মূলত থাকে মোটরের সাথে, ঠিক আছে। মোটরের শেপের সাথে এই পাশে কানেক্ট থাকে। আর মাঝখানে এই ব্লোয়ারগুলোর মধ্যে 2টা ব্লোয়ারে কানেক্ট করা আছে। তো আমার মনে হয় এই মাঝখানের বুশটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। মাঝখানে একটা বুশ আছে, আর একটা বুশ আছে লাস্টে ওই পাশে, এই যে এই বুশটা। তো এই বুশটা আমি চেক করছি, ঠিক আছে। তো এই বুশটা ঠিক আছে, এই বুশটার মধ্যে কোনো সমস্যা নাই। তো মূলত মাঝখানের বুশটাই খারাপ, ঠিক আছে। তো মাঝখানেরটা আমরা খুলি, তারপরে দেখাই। তো এটা আমরা খুলছি, ঠিক আছে। তো এই হইতেছে এই প্লেটটার মধ্যে এই বুশটা থাকে। তো এই বুশটা মূলত খারাপ হয়ে গেছে, হ্যাঁ। আর এই শেপের সাথে এই পাশে কানেক্ট থাকে। তো মূলত এই প্লাস্টিক কাভারের বুশটা খারাপ, ঠিক আছে। তো আমি বুশটা খুলতেছি, খুলে দেখাই। এই যে এটার মূলত পুশ করলেই খুলে যায়। এই যে এভাবে ধইরা চাপ দিলেই এটা খুলে, এটা অন্য কোনো কিছু না। এই যে, ঠিক আছে। তো এটার ভিতরে একটা বুশ আছে, ওই বুশটা মূলত খারাপ, তবে রাবারটা কিন্তু ভালো আছে, ঠিক আছে। তো আমি এখন কি করবো, যদি আমার কাছে বুশ থাকে, এই যে বুশটা ফ্রি হয়ে গেছে, ঠিক আছে। তো যদি কমপ্লিট বুশ থাকে রাবার সহকারে, তাহলে আমি এটা চেঞ্জ করে দেবো 2টাই। আর যদি না থাকে, তাহলে কি করবো, শুধু ভিতরের বুশটা চেঞ্জ করবো, যেহেতু রাবারটা ভালো আছে। তো মূলত এই এই বুশটা ফ্রি হয়ে গেছে, ওকে। তো আমরা এই 2টা বুশই চেঞ্জ করে দেবো। তো এই পাশেরটা কই, তো এই একটা আর একটা, এই যে। তো এই 2টা বুশে আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে। তো দেখি 2টা আছে কি না, তারপরে দেখাইতেছি। তো 2টি চেঞ্জ করা হইব। তো আমার কাছে সেম রাবার বুশ না থাকার কারণে আমি কি করছি, এলজির 2টা রাবার বুশের থেকে শুধু ভিতরের 2টা বুশ বের করছি, ঠিক আছে। তো যেহেতু এটার রাবারগুলা ভালো আছে কেরিয়ার কোম্পানির এগুলার, তো এই হইতেছে পুরাতন 2টা বুশ কেরিয়ারের। তো এই 2টারে আমি বের করে দিয়ে দিছি। আর এই 2টার থেকে আমি 2টা বুশ বের করে, এই যে এই 2টার থেকে আমি বুশ বের করে এই 2টা, ঠিক আছে। এই 2টা হইতেছে নতুন। তো এই 2টা খালি আমি পুশ করে নিচে চাপ দিলেই এটার ভিতরে যায় সেট হয়ে যাব, ঠিক আছে। তো এটা আমি দেখাইতেছি, এই যে। তো এই যে মূলত এটা এভাবে পুশিং করে দিলেই ভিতরে যায় সেটা সেট হয়ে যায়। যদি রাবারটা খারাপ হয়ে যায়, তাহলে ওই ক্ষেত্রে রাবার সহকারে চেঞ্জ করতে হয়, ঠিক আছে। তো আমি 2টারই চেঞ্জ করে দিতেছি। একটা ভালো ছিল, তারপর আমি 2টারটাও একসাথেই চেঞ্জ করে দিতেছি। তো এটাই ভালো। তাইলে না না হলে দেখা গেল কি, যেটা একটু ভালো আছে ওইটা আবার খারাপ হয়ে যেতে পারে। তো এটা আমি একটু লাগায় দেখি। তো এই যে এটা কিন্তু মোটামুটি ভালো টাইট আছে, ঠিক আছে। তো এটা ফ্রি না, এটা ঠিক আছে। তো আমি এই 2টাই একসাথে চেঞ্জ করে দিতেছি, তাহলে মোটামুটি অনেক দিন লাস্টিং করব। তো এটাও আমি লাগায় চেক করে দেখি। এই যে এটাও কিন্তু ভালো টাইট আছে, ঠিক আছে। তো এইগুলো মূলত ফ্রি হয়ে গেলে বা বালু জমে গেলে এরকম চিরচির চিরচির শব্দ হয়।
আর যদি রাবারটা খারাপ হয়ে যায় তখন টাক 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 শব্দ করে, ঠিক আছে। আবার যে ওই মোটরের যে রাবারের শেপ থাকে ওই শেপের সাথে যদি রাবারটা যদি ফাইটা যায় তখনও টাক টাক শব্দ করে, ঠিক আছে। আর চিরচির শব্দ করে মূলত বুশটা খারাপ হইলে। ওকে, তো ব্লোয়ারটা আমরা এখানে সেট করছি, তো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটু চালু করে দেখি যে আর শব্দ করে কি না। তো এটা আমি অন করে দিলাম, তো দেখি রানিং হওয়ার পরে দেখি শব্দটা করে কি না। তো এই যে রানিং কিন্তু হয়ে গেছে, কিন্তু এই যে শব্দ হইতেছে এটা কিন্তু আগের শব্দ না, এটা কিন্তু ব্লোয়ারের এয়ারের শব্দ, ঠিক আছে। তো এটা কিন্তু স্বাভাবিক, ঠিক আছে। তো এটা হাই স্পিডে চলতেছে, এয়ারের শব্দ। এটা আগে যেরকম চিরচির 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 করে একটা শব্দ করতো ওই শব্দটা কিন্তু এখন বর্তমানে নাই, ঠিক আছে। তো আমাদের কাজ 100% ওকে হয়ে গেছে, ঠিক আছে। তো এখন কিন্তু এয়ারের যে শব্দ এটা কিন্তু প্রত্যেকটা ব্লোয়ারেই থাকে, তো এটা ঠিক আছে, এটা স্বাভাবিক। তো আগের যে চিরচির শব্দটা ছিল ওইটা কিন্তু এখন বর্তমানে নাই, ঠিক আছে। তো এটা আমরা অফ করে দেখি আবার। তো এই যে অফ করে দিলাম, তো এই যে এখন কিন্তু শব্দ একেবারেই নাই, ঠিক আছে। তো আমাদের কাজ 100% ওকে। তো এটা আমি এখন ফিটিং করতেছি, তারপর আবার দেখাইতেছি। ওকে, তো এই যে কমপ্লিট হয়ে গেছে। তো আমি আবার একটু চালু করি, তো এই যে এখন কিন্তু চালু হয়েছে, ঠিক আছে। তো এটার মধ্যে এখন আর কোনো শব্দ নাই, ফিটিং করার পরেও নাই, আগেও ছিল না, ঠিক আছে। তো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব ও ভিডিওতে একটা লাইক। আজকের মতো আল্লাহ হাফেজ।